নিচে দিস না তাই উপরে আইবো গাছের তীরে ডাক দে কবুতরের বাপ আরেকটা উপরে বসে রয়েছে গাছের তীরে আইলে গেলে গাছের তীরে এখান থেকে গেছে গা দাম মেরে গাছ থেকে এসে দিলে গাছ থেকে নামে এটা তো ডিমও বই আছে সবটি গিরিবাজ রে দেশে এক জোর হয়েছে ডিম আছে আর সেন্টার তো পুরো জোরে ভিডিও গেলে এটা করে না এটাই 1000 টাকা জোড়া এটা কি নাম কালো কালদম চিনো কিভাবে চিনো কিভাবে আলাদা দেখাচ্ছে কুত্তা কালা আর সব শরীর সাদা শুধু লেজটা কালা সব শরীর সাদা লেস কালা টোট কালা আর এই যে কালদম হ্যাঁ জায়গা খাইছে ওখানে তো উঠে রাখলে এটা পিছনটা পুদিয়া কইলি তারে কলজোড়া ডিম পাচ্ছি সরবত তো সিঙ্গেল জিনিস করে এটা হচ্ছে দেশি দেখি ওই উপরে কালার গাছ যে খাওয়াইতেছে বাচ্চারা যে খাওয়াইতেছে আর গিরিবাজ তো এইটা গিরিবাজ গিরিবাজ চিনো কিভাবে গিরিবাজ তো দিতে হাতে কালারই আলাদা গিরিবাজ না এটা তো বড় হয়ে গেছে এটার আর এখন বয়স নেই এটা তো পেড়া কবুতর এটা খেতে পারবো ফাঁক ফাঁক কিভাবে চিনো এটার ফাঁক ফুল এখন আর পরবার বাকি নাই ফাঁক ফুল বলতে কেমনে এটা বুড়া হয়ে গেছে এই ফাঁক একটা একটা করে পুরান নতুন ফাঁক আছে না একটা একটা করে পরে পড়তে পড়তে এখান পর্যন্ত আইলে নতুন পুরান্ডি ফইরা আসে নতুন উঠতে এখান পর্যন্ত আইলে ডিম পারে আর কি বাচ্চা থাকলে দেখাইতে পারলাম না